আজ আমরা শিখব ওয়াইল্ড অ্যানিমালস নেম। এটা হলো বাঘ। বাঘকে ইংলিশে বলে টাইগার। টাইগার মানে বাঘ। এটা হলো চিতাবাঘ। চিতাবাঘকে ইংলিশে বলে লেপার্ড। লেপার্ড মানে চিতাবাঘ। এটা হলো সিংহ। সিংহকে ইংলিশে বলে লায়ন। লায়ন মানে সিংহ। এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংলিশে বলে বিয়ার। বিয়ার মানে ভাল্লুক। এটা হলো হাতি। হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হাতি। এটা হলো শেয়াল। শেয়ালকে ইংলিশে বলে ফক্স। ফক্স মানে শিয়াল। এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংলিশে বলে উলফ। উলফ মানে নেকড়ে। এটা হলো জিরাফ। জিরাফকে ইংলিশে বলে জিরাফ। জিরাফ মানে জিরাফ। এটা হলো গন্ডার। গন্ডারকে ইংলিশে বলে রাইনোসেরাস। রাইনোসেরাস মানে গন্ডার। এটা হলো জলহস্তী। জলহস্তীকে ইংলিশে বলে হিপোপটামাস। হিপোপটামাস মানে জলহস্তী। এটা হলো জেব্রা। জেব্রাকে ইংলিশে বলে জেব্রা। জেব্রা মানে জেব্রা। এটা হলো হরিণ। হরিণকে ইংলিশে বলে ডিয়ার। ডিয়ার মানে হরিণ। এটা হলো বানর। বানরকে ইংলিশে বলে মাংকি। মাংকি মানে বানর। এটা হলো গরিলা। গরিলাকে ইংলিশে বলে গরিলা। গরিলা মানে গরিলা। এটা হলো শিম্পাঞ্জি। শিম্পাঞ্জিকে ইংলিশে বলে শিম্পাঞ্জি। শিম্পাঞ্জি মানে শিম্পাঞ্জি। এটা হলো পান্ডা। পান্ডাকে ইংলিশে বলে পান্ডা। পান্ডা মানে পান্ডা। এটা হলো খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র‍্যাবিট। র‍্যাবিট মানে খরগোশ। এটা হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংলিশে বলে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু। এটা হলো হাইনা। হাইনাকে ইংলিশে বলে হাইনা। হাইনা মানে হাইনা। এটা হলো উট। উটকে ইংলিশে বলে ক্যামেল। ক্যামেল মানে